আসসালামু আলাইকুম, সমিজ বাংলাদেশ পেজ থেকে আজকে আপনাদের জন্য নাইট রিপেয়ার অ্যান্ড হোয়াইটেনিং ক্রিমটা নিয়ে কথা বলবো। এটা হলো বাজারে কিন্তু বিভিন্ন ধরনের হোয়াইটেনিং ক্রিম পাওয়া যায় যেগুলো স্কিনের ক্ষতি করে। এটা হলো সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, দ্য সমিজ ক্যান প্রোডাক্ট, ন্যাচারাল আয়ুর্বেদিক প্রোডাক্ট। কোনো স্কিনে কোনো ধরনের সাইড এফেক্ট করবে না। এটা ভিতরে থেকে আপনার স্কিনটা ব্রাইটনেস করবে, ছোপ ছোপ দাগ থাকলে চলে যাবে। তবে মূলত স্কিন ব্রাইটনেসের জন্য বেস্ট এই প্রোডাক্টটা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন, সারা রাত রেখে দিবেন, সকালে উঠে ধুয়ে ফেলবেন। কোনো ধরনের সাইড এফেক্ট করবে না, কোনো ধরনের স্কিনের ক্ষতি করবে না। আপনারা একদম 100% নিশ্চিন্তা এটা ইউজ করেন। তো এটা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের হটলাইন নাম্বারে ফোন করবেন অথবা আমাদের পেজে ইনবক্সে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।